বিশ্বের সবচেয়ে বড় চায়ের কেটলি এটি। 2 লক্ষ টাকা ব্যয় 2 জন শ্রমিক একটানা 2 মাস পরিশ্রম করে তৈরি করেছেন এই বিশাল সাইজের চায়ের কেটলি, যে কেটলিতে একবার চা জাল দিলে প্রায় 5 লক্ষ টাকার চা বিক্রি করা সম্ভব। 12 ফুট উচ্চতার বিশাল এই কেটলিটি তৈরি হচ্ছে আমাদের খুলনাতে। হয়তো এটি গিনেস ওয়ার্ল্ড নামও লেখাতে পারে। তবে মজার বিষয় হলো এটি একটি কেটলি নয়, পুরোটা একটি চায়ের দোকান।